ভালো ব্লুটুথ স্পিকার অনেকেই খুঁজে থাকেন। কেউ গান শোনেন, কেউ নাটক সিনেমা দেখেন, কেউ আবার ওয়াজ শোনেন কিংবা কোরআন তেলাওয়াত শোনেন। কিনতে গিয়ে অনেকেই বিপাকে পড়েন, কারণ কোন স্পিকারটি বেস্ট হবে সিদ্ধান্ত নেওয়াই কষ্টকর। আমাদের জিআইবি গ্রুপে একটি পোস্ট করা হয়েছিল, জানতে চেয়েছিলাম ইলেকট্রনিক্স বা গ্যাজেট আইটেম কার কোনটি দরকার। প্রচুর সাড়া দেখলাম পোস্টে। কমেন্টে অনেকেই জানতে চেয়েছেন ব্লুটুথ স্পিকার কোনটি কিনবেন। আজকের ভিডিওটি ব্লুটুথ লাউড স্পিকার নিয়ে। নতুন দুইটি স্পিকার আছে আমার কাছে, ইনডোর মিডিয়াম এবং আউটডোর বিগ সাইজ। দুইটি স্পিকারই ব্র্যান্ডেড ডিভাইস। ভিডিওতে সকল স্পেক্স জানতে পারবেন, সাথে অডিও টেস্ট সহ দাম কত সবই জানাবো। রিভিউর স্পিকারগুলো পাঠিয়েছে alflip.com। বর্তমানে প্রতিটি মডেল তাদের কালেকশনে পাবেন। স্পিকার ছাড়াও অনেক গ্যাজেট আছে alflip.com-এ। ভিডিও শেষে ডেসক্রিপশন চেক করবেন, কেনার লিঙ্ক সহ যাবতীয় তথ্য পেয়ে যাবেন। শুরু করব মিডিয়াম স্পিকার দিয়ে। ইলেকট্রনিক গ্যাজেট মার্কেটে হোকো একটি পরিচিত নাম। প্রথম স্পিকারটি হোকো ব্র্যান্ডের, মডেল HC14। এটাকে বলা হয়েছে ব্লুটুথ স্পোর্টস স্পিকার। কালারফুল লাইটিং সহ সুন্দর একটি স্পিকার। কিনলে এমনই একটি বক্স পাবেন। চলুন খুলে দেখি বক্সের মধ্যে কি আছে, এরপরে জানবো কেমন ফিচার আছে এবং ফুল স্পেক্স জানিয়ে করব অডিও টেস্ট। এটা টেস্ট করে আমি বক্সে রেখে দিয়েছিলাম, সুতরাং এখন হচ্ছে দ্বিতীয় আনবক্সিং। বক্সে প্রথমেই পেয়ে যাবেন মেইন ডিভাইসটি। এটাই হলো হোকো ব্র্যান্ডের HC14 স্পিকার। ব্লু কালার ভেরিয়েন্টটি দেখতে বেশ সুন্দর। বক্সে কিছু অ্যাক্সেসরিজ পাবেন, যেমন এটা হলো চার্জিং কেবল। আধুনিক স্পিকার তাই টাইপ সি পোর্ট আছে। দেয়া হয়েছে একটি টাইপ সি চার্জিং কেবল। একটি 3.5 মিলিমিটার অডিও কেবল পাবেন। স্পিকারে যেহেতু ইনপুট ব্যবস্থা আছে, পিসি কিংবা ল্যাপটপে ব্যবহার করলে এটা কাজে লাগবে। যথারীতি একটি ইউজার ম্যানুয়াল পাবেন। বাটন, অ্যাক্টিভিটি, ফিচার্স, ফ্যাসিলিটিস সবই লেখা আছে, সহজ ভাষায় লেখা। একটি ওয়ারেন্টি পেপার সাথে পাবেন। যদিও স্পিকারটিতে 7 দিনের ওয়ারেন্টি পাবেন, তবে এসব স্পিকার সহজে নষ্ট হয় না। এরপর একটি কোয়ালিটি পাস স্টিকার পাবেন। মোটামুটি এই হলো বক্স কন্টেন্ট। চলুন এবার দেখি কেমন স্পিকার এটা। ফ্রন্টে হোকো ব্র্যান্ডিং দেখতে পাবেন। এটা মূলত ডেস্কে রাখার জন্য সুবিধাজনক। অনেকটা চারকোনা শেপ, তবে রাউন্ড কর্নার। লম্বায় 5.5 ইঞ্চি, দুই পাশেই 4 ইঞ্চি করে। ম্যাশ টাইপ ফেব্রিকে চারপাশ কভার করা। হাতে ধরতে ভালোই লাগে, অনেকটাই প্রিমিয়াম ফিল পাওয়া যায়। ওজনে এটা খুব বেশি হালকা নয়। মেপে পেয়েছি 500 গ্রাম প্লাস, অর্থাৎ হাফ কেজি। স্পিকারের উপরে একটি ব্রেডেড স্ট্র্যাপ দেখতে পাবেন। স্ট্র্যাপের মাথায় রাবার গ্রিপ অ্যাটাচ করা। সেফলি হাতে রাখতে কিংবা ঝুলিয়ে রাখতে এটা বেশ কাজে আসে। এটার ড্রাইভার স্পিকার আছে ফ্রন্ট সাইডে। একটি 57 মিলিমিটার ড্রাইভার স্পিকার আছে ভেতরে, যেটা 5 ওয়াট অডিও প্রডিউস করে। স্পিকারটির উপরে আছে কন্ট্রোল ইউনিট। এখানে প্রথমে আছে প্লাস মাইনাস বাটন। এগুলোই শর্ট প্রেসে মিউজিক চেঞ্জ করা যায় এবং লং প্রেসে করা যায় ভলিউম কন্ট্রোল। মাঝখানে এটা হলো পাওয়ার বাটন। লং প্রেসে পাওয়ার অন হয়। অন হলেই RGB লাইটিং দেখা যায়। লাইটিং ইফেক্ট অটোমেটিক চলে, তবে মোড চেঞ্জ করা যায় পাওয়ার বাটনে শর্ট প্রেস করে, চাইলে অফ করেও রাখা যায়। এরপর এটা হলো প্লে পজ বাটন। মিউজিক প্লে কিংবা পজ করে রাখা যায়। ফোনে কথা বলতেও এটা দরকার হয়। কল রিসিভ কিংবা রিজেক্ট করতে কাজ করে এই বাটন। সব শেষে আছে মোড বাটন। এটাই প্রেস করে অডিও সোর্স চেঞ্জ করা যায়। চলুন দেখি কি কি অপশন আছে। পেছনে নিচে একটি কভার দেখতে পাবেন। এটা খুললেই দেখুন, চার্জ করতে এখানে আছে টাইপ সি পোর্ট। 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ারে চার্জ করতে হয়। ফুল চার্জ হতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। মাইক্রো SD মেমোরি কার্ড থেকে অডিও প্লে করা যায়, এজন্য আছে একটি TF কার্ড স্লট। উপরেই আছে একটি ফুল সাইজ USB টাইপ A পোর্ট, অর্থাৎ পেন ড্রাইভ থেকেও অডিও প্লে করা যায়। আরও আছে অক্সিলিয়ারি অডিও ইনপুট। এটার মাধ্যমে পিসি কিংবা ল্যাপটপ থেকে কেবল দিয়ে অডিও ইন করা যায়, অর্থাৎ কম্পিউটার স্পিকার হিসেবেও এটা ব্যবহার করা যায়। স্পিকারটিতে আরও আছে রেডিও অপশন। ইচ্ছে হলেই মোড বাটনে প্রেস করে শুনতে পারবেন পছন্দের রেডিও স্টেশন। এটাই আরও আছে TWS মোড, অর্থাৎ সেম দুটি স্পিকার থাকলে একসাথে পেয়ার করতে পারবেন। দুইটি স্পিকার থাকলে পাওয়া যায় স্টেরিও সারাউন্ড অডিও। ওয়্যারলেস কানেক্টিভিটি হিসেবে এটাই আছে ব্লুটুথ 5.2। 1200 মিলিঅ্যাম্পের ব্যাটারিতে একটানা 3 ঘন্টা পর্যন্ত চলে। ব্লুটুথ অডিও ট্রান্সমিশন ডিস্টেন্স 10 মিটার বা ওপেন স্পেসে প্রায় 30 ফুট। মোটামুটি এই হলো ডিভাইস স্পেক্স। চলুন এবার অডিও টেস্ট করি, দেখি কেমন সাউন্ড হয়। বেশ ক্লিয়ার অডিও দিয়েছে স্পিকারটি। ফুল ভলিউমেও কোনো ডিস্টরশন পাইনি। ক্লিয়ার সাউন্ড বেশ এনজয়েবল ছিল, তবে লাউডনেস আরও বেশি হলে ভালো হতো। ওভারঅল ভালো একটি স্পিকার এটা।
2200 থেকে 2300 টাকার মধ্যে পাবেন। কোয়ালিটি গ্যাজেট পছন্দ হলে এটা চয়েস করতে পারেন, কেনার লিঙ্ক আছে ডেসক্রিপশনে। চলুন এবার দ্বিতীয় স্পিকারে যাই। আজকের দ্বিতীয় স্পিকারটি অ্যাওয়ে ব্র্যান্ডের মডেল Y788। সাইজে বড় তাই এটাকে আউটডোর স্পিকার বলা হয়েছে, তবে ইনডোরেও ব্যবহার করা যায় অনায়াসে। চলুন দেখি বক্স খুলে। বেশ লম্বা একটি স্পিকার বের হচ্ছে, দেখতে হবে কেমন স্পিকার এটা। এই হলো অ্যাওয়ে Y788 স্পিকার। দেখতেই পাচ্ছেন সাইজে বেশ বড়, লম্বায় এটা প্রায় 9 ইঞ্চি, প্রস্থে 4 ইঞ্চি এবং ওজন অলমোস্ট 1 কেজি। বক্সে যথারীতি একটি চার্জিং কেবল পাবেন। এটাও চার্জ করতে আছে টাইপ সি পোর্ট, দেয়া হয়েছে একটি টাইপ সি চার্জিং কেবল। একটি ইউজার ম্যানুয়াল সাথে পাবেন, এটা তেমন দরকার নেই কারণ এটারও ফিচার প্রায় কাছাকাছি। স্পিকারটি ঝুলিয়ে রাখতে ফেব্রিক স্ট্র্যাপ আছে, বেশ মজবুত তাই চান্স নেই খুলে যাওয়ার। এই স্পিকারটির ভেতরে আছে ডুয়াল ড্রাইভার, প্রতিটি ড্রাইভার স্পিকার 10 ওয়াট করে, অর্থাৎ টোটাল পাওয়ার 20 ওয়াট। এইটুকু স্পিকারে 20 ওয়াট নিতান্তই কম নয়। এটাও ম্যাশ টাইপ ফ্যাব্রিকে কভার করা, কালো রঙে দেখতে বেশ সুন্দর। মাঝখানে একটি এলইডি স্ট্রিপ দেখতে পাবেন, চমৎকার লাইটিং হয় এখানে। তবে শুধু এখানেই লাইটিং হয় না, আরও চমৎকার লাইটিং ফিচার আছে এই স্পিকারে। এটার কন্ট্রোল ইউনিট আছে পেছনে। প্রথমেই উপরে আছে একটি আপ এবং একটি ডাউন বাটন, এগুলোই শর্ট প্রেসে মিউজিক চেঞ্জ হয়, লং প্রেসে করা যায় ভলিউম কন্ট্রোল। নিচে এটা হলো পাওয়ার বাটন, লং প্রেসে পাওয়ার অন হয়, অন হতেই দেখুন লাইটিং শুরু হয়ে গেছে। সামনে, উপরে এবং নিচে লাইটিং হয়, খুবই চমৎকার দেখতে এটার লাইটিং ইফেক্ট। ইচ্ছে মতো লাইটিং ইফেক্ট চেঞ্জ করা যায় পাওয়ার বাটনে শর্ট প্রেস করে, প্রয়োজনে অফ করেও রাখা যায়। এরপরে আছে TWS বাটন, এটার মাধ্যমে সেম দুটি স্পিকার পেয়ার করা যায়। ডাবল স্পিকারে পাওয়া যায় স্টেরিও এবং সারাউন্ড অডিও। সব শেষে এটা হলো প্লে পজ বাটন। ঠিক নিচেই আছে আইও পোর্টস, কভার খুললেই দেখা যায় সকল অপশন। ডিভাইস চার্জ করতে এখানে একটি টাইপ সি পোর্ট আছে। চার্জিং ইনপুট 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, ফুল চার্জ হতে সময় লাগে প্রায় 4 ঘন্টা। উপরে এটা হলো মাইক্রোএসডি মেমোরি কার্ড স্লট, এটাতেও মেমোরি কার্ড থেকে অডিও প্লে করা যায়। পাশেই আছে একটি ফুল সাইজ ইউএসবি পোর্ট, পেন ড্রাইভ থেকে অডিও প্লে করলে এটা কাজে লাগে। নিচেই আছে অক্সিলিয়ারি অডিও ইনপুট, পিসি কিংবা ল্যাপটপে ব্যবহার করলে এটা দরকার হয়। এছাড়া এটাতেও আছে রেডিও অপশন। মোটামুটি সব ব্যবস্থাই রাখা হয়েছে। 2400 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে এই স্পিকারে। 7 থেকে 8 ঘন্টা মিউজিক প্লে টাইম, ব্লুটুথ ভার্সন 5.1, ওয়্যারলেস ডিস্টেন্স 10 মিটার বা 30 ফুট। মোটামুটি এই হলো স্পেসিফিকেশন। এবার সময় হলো অডিও টেস্ট করে দেখার, চলুন ট্রাই করি। Till my shadow turns to sun rays, and on we'll go through the wastelands, through the highways, and on we'll go. আপনারা শুনতে পেলেন অডিও কোয়ালিটি, বাস্তবে আমিও চমৎকার সাউন্ড পেলাম, বেশ লাউড এবং ক্লিয়ার সাউন্ড। এটাতেও কোনো ডিস্টরশন নেই। RGB লাইটিংয়ে দেখতে সুন্দর, আউটডোর কিংবা ইনডোর ব্যবহারে খুবই চমৎকার একটি স্পিকার এটা। 3400 থেকে 3500 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন আলফ্লিপে। ব্র্যান্ডের মধ্যে ভালো কোয়ালিটির লাউড স্পিকার দরকার হলে এটা চয়েস করতে পারেন, পাবেন চমৎকার অডিও এক্সপেরিয়েন্স। দুইটি ব্লুটুথ স্পিকার নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং অনেকের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন গ্যাজেট নিয়ে ভিডিও পেতে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।